হ্যালো ফ্রেন্ডস, কেমন আছে তোমরা? আমি খুব ভালো আছি। তো ফ্রেন্ডস দেখো, একটি প্লেন যাচ্ছে, অনেক সুন্দর একটি প্লেন যাচ্ছে। তো আমি আজ ফ্রেন্ড এখানে একটি রুফটপে এসেছি টয়েস খোঁজার জন্য। দেখো কি সুন্দর একটি রুফটপ। এই রুফটপে আমি আজ খুঁজে খুঁজে টয়েস বের করব এবং তোমাদেরকে দেখাবো। তো ফ্রেন্ডস দেখি আমরা রুফটপে কিছু পাই কিনা। ও ফ্রেন্ডস, ও দেখো এখানে একটি সুন্দর একটি ভেহিকল দেখা যাচ্ছে। ও ইয়েস, দেখো নাইস কালার একটি রোবট কার। ও ইয়েস, অনেক সুন্দর একটি রোবট কার। দেখো আমার খুব ভালো লাগছে ফ্রেন্ডস, হাই কস্টলি একটি রোবট কার। দেখো রোবট কারটি কিভাবে চলছে। ও ইয়েস, ইয়েস, নাইস কালার। ও হাই স্পিডি একটি রোবট কার পেয়েছি। ওয়াও নাইস। দেখি ফ্রেন্ডস, ও ফ্রেন্ডস, ও ইয়েস, দেখো নাইস কালার একটি ল্যাম্বরগিনি টয় কার। ও ইয়েস, রেড কালার একটি ল্যাম্বরগিনি টয় কার। ইয়েস, হাই কস্টলি একটি ল্যাম্বরগিনি টয় কার। দেখো ফ্রেন্ডস কত সুন্দর। তো ফ্রেন্ডস দেখি ল্যাম্বরগিনি টয় কার কিভাবে চলে। ইয়েস, ইয়েস, দেখো ফ্রেন্ডস অনেক সুন্দর ল্যাম্বরগিনি টয় কারটি চলছে। তো দেখি ফ্রেন্ডস আরও কিছু পাই কিনা। ও ফ্রেন্ডস, ও দেখো এসির নিচে একটি সুন্দর একটি ভেহিকল দেখা যাচ্ছে, আরও একটি। ইয়েস, ইয়েস, একটি একটি পাওয়ার রেসিং কার। ইয়েস, একটি পাওয়ার রেসিং কার। দেখো ইয়েস, অনেক সুন্দর একটি কার, রেড কালার। চলো একটি আমরা ল্যাম্বরগিনির কাছে রেখে দিচ্ছি। দেখো ফ্রেন্ডস পাওয়ার রেসিং কার অনেক সুন্দর করে চলছে। ইয়েস, তো দেখি ফ্রেন্ডস আরও কিছু পাই কিনা আমরা। আমার খুব আগ্রহ বেড়ে গিয়েছে, আমি অনেক কিছু পাচ্ছি। ও ফ্রেন্ডস, ও ইয়েস, দেখো ওয়াও, ওয়াও, নাইস কালার। আর একটি লাক্সারি G1 রেসিং কার, একটি উইনার G1 রেসিং কার। দেখো ফ্রেন্ডস হাই স্পিডি একটি কার। ইয়েস, ওয়াও, অনেক সুন্দর একটি কার পেয়েছি আমি। দেখো তো এটিও আমরা রেখে দিচ্ছি আমাদের ল্যাম্বরগিনির কাছে। ও ফ্রেন্ডস পড়ে গিয়েছে এটি, চলো আবার তুলি। তো ফ্রেন্ডস আমরা রোবট কারটিও এনে রেখে দিচ্ছি। তো ফ্রেন্ডস দেখো আজ আমি অনেকগুলো ভেহিকল পেয়েছি। তো ফ্রেন্ডস আমি আজ আমার ভিডিও এখানেই শেষ করব। অবশ্যই তোমরা আমার ভিডিও সাবস্ক্রাইব করবে। ওকে ফ্রেন্ডস, আল্লাহ হাফেজ।